হ্যালো গাইস, ওয়েলকাম টু দ্য ফ্রি ইনকাম 24 চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সকালে আমি আপনাদের সাথে পাউস নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করছি। তো যারা এই প্রজেক্টটাতে ভাই এখনও পার্টিসিপেট করে নাই, অনতি বিলম্বে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন। আপনার কাছে 10টা ফোন থাকলে 10টা ফোন দিয়ে কাজ করবেন, 5টা ফোন থাকলে 5টা ফোন দিয়ে কাজ করবেন, ঠিক আছে? কেননা এই প্রজেক্টটা কিন্তু সরাসরি টেলিগ্রামের নিজস্ব একটা প্রজেক্ট, এবং এখান থেকে আপনারা যে নটকয়েন থেকে যেরকম পেমেন্ট পাইছেন, ডক্স কয়েন থেকে যেরকম পেমেন্ট পাচ্ছেন সেরকম কিন্তু একটা পেমেন্ট পাবেন 100% গ্যারান্টি, ঠিক আছে? তো এখন আমি আপনাদের সাথে এই প্রজেক্টটার যে আপডেটটা দেখাবো, এখানে কিন্তু কীভাবে ওয়ালেট কানেক্ট করতে হয় আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দেবো। আসলে ওয়ালেট কানেক্ট আপনারা সবাই পারেন, তো আমি আপনাদেরকে এই প্রজেক্টটা একটু হালকা বিশেষত দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন, আমি আপনাদের সাথে সকালে যখন এই প্রজেক্টটা শেয়ার করছিলাম তখন মাত্র এখানে কমিউনিটি ছিল 31.8K। এখানে অলরেডি কিন্তু 1.7 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। কোথায় 31,000 আর কোথায় 17 লক্ষ, ঠিক আছে? তো বুঝতেই পারছেন এত দ্রুত এখানে ভাইরাল আছে। তারপর এখানে আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি। আমি আপনাদের সাথে যখন এই প্রজেক্টটা শেয়ার করছি তখন মাত্র ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে সাবস্ক্রাইব করা ছিল 53K, ঠিক আছে? অলরেডি কিন্তু এই 12 ঘন্টার ভিতরে এখানে 374K হয়ে গেছে। বুঝতেই পারছেন প্রজেক্ট কত দ্রুত গতিতে ভাইরাল হয়েছে। আর এই প্রজেক্টটা যে সরাসরি টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট সেটা আমি আপনাদের সাথে এখন পুরো দেবো, ঠিক আছে? তো পস এই প্রজেক্টটাকে কে বা কারা ফলো করে রাখছে, দেখেন এই প্রজেক্টটাকে ফলো করে রাখছে সরাসরি ভিক্টর, ঠিক আছে? ভিক্টর হয়েছে মূলত টেলিগ্রামের যে টন ব্লকস আছে সেই টন ব্লকসেনের সিনিয়র অ্যাডভাইজার, মার্কেটিং অ্যাডভাইজার, ঠিক আছে? উনি যে সমস্ত প্রজেক্টকে প্রমোট করে সেই সমস্ত প্রজেক্ট কিন্তু সুপার হিট হয় এবং সেগুলো 100% মার্কেট আসে, কেননা উনি হয়েছে টন ব্লকসেনের অ্যাডভাইজার। আপনাদেরকে আবারও মাথায় রাখতে হবে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি কিছু দেখাচ্ছি না, কীভাবে আপনারা এই পস টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে ওয়ালেট কানেক্ট করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দিছি। তো আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ওইখানে আমি আপনাদেরকে এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো। আপনি কী করবেন, সরাসরি ওই জয়েন লিঙ্ক থেকে প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম সেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিজে সরাসরি আমার টেলিগ্রাম সেলে জয়েন করবো। উপরে দেখবেন ফ্রি ইনকাম 20 এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার স্কুল আপ করবেন। স্কুল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে কয়েকটা স্ক্রিনশট দিচ্ছি। এখানে আমি আপনাদের সাথে একটা প্রুফ দিচ্ছি। এখানে অলরেডি কিন্তু 1.7 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে। আমি যখন প্রজেক্টে পার্টিসিপেট করছি তখন মাত্র 31.8K ছিল, ঠিক আছে? ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে এই মুহূর্তে আসলে 3.354K হয়ে গেছে। আমি যখন পার্টিসিপেট করছিলাম তখন মাত্র 53.9K কমিটি ছিল, ঠিক আছে? তো বুঝতে পারছেন প্রজেক্ট রকেট গতিতে ভাইরাল হয়েছে। আর এখানে আমি আসলে প্রজেক্টের বিস্তারিত বলে দিচ্ছি। দেখেন আমি কি বলছি, পস এয়ারড্রপ সেম অ্যাজ নটকয়েন সেম অ্যাজ ডক্স এয়ারড্রপ, ঠিক আছে? কোনোভাবে মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। আপনার কাছে যতগুলো ফোন আছে তাই দিয়ে আপনি প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে? তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এখান থেকে জয়েন লিখেছে, সরাসরি জয়েন লিখে ক্লিক করেন। তো জয়েন লিখে ক্লিক করার সাথে সাথে দেখেন এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে আজকে সকাল এখানে দেখেন এই যে 9টার সময় আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ঠিক আছে? এবং এখানে কিন্তু আমি আপনাদেরকে এই যে 8:56-তে পোস্ট করেছিলাম। তো যাই হোক, আপনারা কি এখান থেকে স্ক্রিনশটগুলো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? গ্যারান্টি সহকারে একটা বড় ধরনের কোপ আপনারা দিতে পারবেন এবং 100% পেমেন্ট পাবেন, ঠিক আছে? এখানে আমি বিস্তারিত বলেছিলাম সেম অ্যাজ ডক্স, মানে এখানে কয়ের নাম লেখা আছে, আর এখানে কিন্তু আমি এটা বলে দিয়েছিলাম টেলিগ্রাম নিজস্ব প্রজেক্ট। তো আপনারা কি করেন, এখান থেকে এই জয়েন ভিডিও চাইলে আপনি এখানে ভিডিওতে ক্লিক করলে এখানে একটা ভিডিও আছে, আপনি এই ভিডিও দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখান থেকে আপনার সরাসরি কী করবেন, এখান থেকে এই জয়েন লিখ আছে, সরাসরি জয়েন লিখ এখানে ক্লিক করেন, ঠিক আছে? তো জয়েন লিখ ক্লিক করার সাথে সাথে আপনি স্টেপ বাই স্টেপ আপনার মানি অ্যাপসটাতে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, আর নতুবা আপনি ভিডিও দেখে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে আমার অরিজিনাল অ্যাকাউন্টে প্রবেশ করে। আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখন এখানে কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, তো ওয়ালেট কানেক্ট করার জন্য এখান থেকে যে কানেক্ট রয়েছে সরাসরি কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম আপনি সরাসরি এখানে ক্লিক করুন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কী করবেন, সরাসরি আপনার যে টন ওয়ালেট আছে সেই টন ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। আর যারা নতুন অবশ্যই কিন্তু আপনি একটা টন SSBT ওয়ালেট খুলে নেবেন, ঠিক আছে? নতুবা আপনি টন কিউবের ওয়ালেটও কানেক্ট করতে পারেন, নতুবা আপনি বিটগেটের টন মিনিটের টন ওয়ালেটটাও কানেক্ট করতে পারেন। তো আমি আপনাকে সাজেশন করবো এই প্রজেক্টটাকে সরাসরি আপনি টন ওয়ালেটটা কানেক্ট করে দেবেন, ঠিক আছে? কেননা এটা কিন্তু 100% রিয়েল প্রজেক্ট এবং ভেরিফাইড প্রজেক্ট, এবং এখান থেকে একটা বড় ধরনের খুবভাবে কোনো স্ক্যাম প্রজেক্ট এটা না, এটা একেবারে গ্যারান্টি সহকারে একটা রিয়েল প্রজেক্ট। তো আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু সময় করেন। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়ালেট কানেক্ট করার অপশনটা আস্তে আস্তে ওপেন হয়েছে। এখানে সার্ভারটা অনেকটা জ্যাম, আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। তো ফাইনালি আপনি কেমন এখান থেকে দেখেন একটা অপশন আছে কানেক্ট, আপনার সরাসরি কানেক্টটা ক্লিক করেন, ক্লিক কানেক্ট। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ওয়ালেটের পাসওয়ার্ডটা আপনি দিয়ে দেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ওয়ালেটের পাসওয়ার্ডটা দিয়েছি এবং এখানে কিন্তু ইনস্ট্যান্ট আমার ওয়ালেটটা কানেক্টেড হয়ে গেছে, ঠিক আছে? তো ফাইনালি আপনি যদি এখান থেকে আবার ওয়ালেট কানেক্টে লেখেন, আমার কিন্তু এখানে ওয়ালেটটা ইনস্ট্যান্ট শো করতেছে, ঠিক আছে? আপনি এভাবে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর এখানে কিন্তু এই যে চেক ইউর রিওয়ার্ড এখানে ক্লিক করে আপনার কিছু রিওয়ার্ড আপনি কীভাবে কী পাইছেন এখানে কিন্তু এগুলো শো করবে, ঠিক আছে? তারপর এখানে এই যে আর্ন আছে, আপনার আর্নে ক্লিক করে এখান থেকে আপনার বেসিক্যালি বিভিন্ন সোশ্যাল টাস্ক আছে, আপনি এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন। আর এখান থেকে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন, এখান থেকে এই যে
3000 পাওস আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে আপনি ক্লাইম করে নেবেন। ঠিক আছে, এটা আপনারা কেউ মিস করেন না। তো এখানে আপনি ক্লাইমে ক্লিক করলে এটা ক্লাইম হয়ে যাবে। তো এখানে একটু সার্ভারটা জ্যাম আছে, আমি পরে করে নেব। ঠিক আছে, এভাবে আপনি কাজটা করবেন। আর এখানে আসলে তেমন কোনো এই মুহূর্তে মাইনিং মনির অপশন নাই, শুধুমাত্র আপনি এখানে জয়েন করবেন এবং এখানে যে সমস্ত আর্নের অপশন আছে এগুলো আপনি করে নেবেন। ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে আবারও একটা কথা বলি, এটা কিন্তু সরাসরি টেলিগ্রামের নিজস্ব একটা প্রজেক্ট এবং টন ব্লকসের নিজস্ব একটা প্রজেক্ট। এই প্রজেক্টে কোনোভাবে মিস করেন না। আপনি যেভাবে নটকয়েন থেকে পেমেন্ট পাইছেন, ডক্সকয়েন থেকে যেভাবে পেমেন্ট পাইছেন, আশা করি এই পজ থেকেও সেরকম একটা বড় ধরনের পেমেন্ট পাবেন। ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ সবাইকে, বেস্ট অফ লাক।